Pero no, es que se te que una se te que una castiga y suena un... Global Just Recovery Gathering. It's a real pleasure to and privilege to be with you today for this panel on climate solutions can only succeed with justice at the heart. So without I'm going to introduce you to our খুশি যে আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারছেন by Nemo Bassi, who's director of the ecological think tank Khubi amra khushi je apnara amader sathe join korte parchen ecological paper niye got an incredible CV having done so much wonderful work in the Khubi khubi bhalo bhalo kaj koreche khubi oshadhar kaj koreche khubi his book to cook a continent was one of the books that boy ache jetate privilege to have Nemo here and personally just really nice to have one of my own heroes to speak on she amar ekjon khubi ekta ekjon onuprerona manush and he is the founder of YouthNet for climate justice Ramanono uni holo climate which aims to raise awareness jalabayu ner byapare uni jaste chilen in Bangladesh ebong jalabayu incredible work for young age and a lot of his work started oi uni holo etar onek bhalo bhalo kaj korechilen uni bangladeshe eta utpadon korechilen ei shongothon ta to really ensure that the solutions that we are pushing forward are real meaningful solutions je eta khub bhalo dike dewar jonno uni onek onek prochesta korechilen onek kaj korechen arekjon ache holo Teresa Anderson achen উনি হলো অ্যাকশন এইড ইন্টারন্যাশনাল থেকে উনি হলো জলবায়ু পলিসি কাজ থেকে করে থাকেন এবং এগুলো কৃষক কর্মের সাথে তো আপনারা সবাই আমার সাথে আছেন আমার কাছে খুবই ভালো লাগছে এবং আপনারা সবাই আছেন এই জন্য আমরা খুবই খুবই খুশি আছি আমি প্রশ্ন শুরু করতে চাই আপনার কাজ নিয়ে এই আন্তর্জাতিক ন্যায় বিচারে আপনার আপনার কাছে কি মনে হয় আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্নের জন্য আপনি এই গ্যাদারিং এত বড় একটা গ্যাদারিং সংগঠন করার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে এবং সবাই মিলে যে এর অংশ আংশিকভাবে আছে এটার সাথে এটার জন্য অনেক ধন্যবাদ And coming to your question about what climate justice means apnar je proshno ache ei jalabayu justice ta ki jinish first of all when it comes to the geopolitics let's say of climate negotiations ekta holo je amra bolte pari je I work and probably many of the audience work in too for us that means that the polluting countries holo je onek dushit individuals that have done the most desh je gula ache ebong onnora je gula onek kichu koreche jeta dushit koreche jibon ke prithibike je bibhinno rokome industry onek onek sho bochhor theke colonialism koreche ebong tader kintu ei daitto ta nite hobe je ei jolobayu samasya jeno samadhan korte pare and it means that the countries and communities who've done এর মানে হলো যে দেশ এবং সম্প্রদায় সব মিলে এটার এটার জন্য কাজ করতে হবে এবং সম্প্রদায় যেগুলো আছে বিভিন্ন রকমের ঝড় বিভিন্ন রকমের যে প্রাকৃতিক সংকট যেগুলো হয় এগুলার এবং এদের জন্য আর্থিক সমস্যা সমাধান করার জন্য এবং এটা অন্যায় হিসেবে যেটা আমরা বোঝ নেই সেই জিনিসটা ওইটা দেখতে হবে যে এটা কার দায়িত্ব কে কার কি করতে হবে কার কোনটা কে এটা সমাধান করতে পারে এটা হলো বিশেষ করে যে জাতিসংঘের যে জলবায়ু সংকট যেটা এবং এই জন্য আমরা বলি যে জলবায়ু যেটা এবং এটা গ্রাউন্ড থেকে যেটা দেখা যায় আমাদের দেখতে হবে যে এটা আর্থিক and it's about going beyond making eta holo je based on carbon or even just counting the impact theke beshi korte hobe polar bears which as much as we love gach ebong poshu je gula ache amra jotoi odike pochondo kore dekhe bhalobeshe thaki to amader je jolbayur policy ebong eta je bhabe amaderke jibone ashongka kore
it means having an understanding of বিভিন্ন রকমের প্রোগ্রাম বিভিন্ন রকমের যে যেগুলো আছে ওগুলো কিভাবে মানুষকে আক্রমণ বা এফেক্ট করতে পারে ওদের অ্যাক্সেস টু ল্যান্ড এবং বিভিন্ন রকমের জিনিসে মানুষের ইম্প্যাক্ট করে যে ওদের খাওয়া দাওয়া চাকরি অথবা এই ধরনের এগুলা আমাদের দেখতে হবে যে এই পলিসি গুলা কি আসলেও কি কোনো লাভবান হয় নাকি এটাতে এটাতে ক্ষতি হয় এই জন্য এটা খুবই খুবই জরুরি যে And of course, it's always really important to consider it. Do they get a say in how those policies are worked out? Do they get to shape a better future for themselves? Do they get to support them to make that leap? Or do they get to say no if it's going to happen? So these are the questions তো এটা আমাদেরকে দেখতে হবে যে এই জলবায়ু কর্মগুলা যে ন্যায়ভাবে করা হয় আমি জলবায়ু ন্যায় হিসেবে কাজ করি এবং এটা আর্থিক ন্যায় হিসেবে ফলস ক্লাইমেট সলিউশন লাইক কার্বন ক্যাপচার ক্লিন জলবায়ু সমাধান যেটা ওইটা যেটা আছে ওইটা বিভিন্ন রকমের সম্প্রদায় একসাথে কাজ করা উচিত আমরা আসলেও যদি চাই যে জলবায়ু সমাধান করতে আমাদের করতে হবে যে পরিবর্তন হবে নবায়ন শক্তি এবং আর যারা যুবকরা আছে ওদেরকে নিয়ে এই কর্মতে যেতে হবে এবং আমরা তাহলে এটা যদি না করি তাহলে আমরা ভবিষ্যতের জন্য কাজ করছি না যারা যারা পলিসি বানায় এবং যারা সিদ্ধান্ত নেয় আমাদের আমাদের এবং এবং ওদেরকে ওরা যে প্রমিস করছে যে এগুলা সব ঠিক করবে এগুলা যেই পর্যায়ে করতে যাবে এগুলা কথা বলে খামাখা বলে লাভ নেই আমাদেরকে কাজ করতে থাকতে হবে কাজ চালিয়ে যেতে হবে এবং যারা এই সমস্ত জিনিসে যারা আমাদেরকে সমাধান দিয়েছে ওদের সাথে কাজ করে আমি এবং আমার মানুষ যারা আছে বাংলাদেশে এটা কিন্তু একটা শুধু মানে একটা ধাঁধা না এটা আসলেও সত্য হচ্ছে আমাদের এত বন্যা হচ্ছে যেটা আগে কখনো হয়নি বাংলাদেশের অর্ধেক স্থানই এই জলবায়ুর সংকটের কারণে ডুবে যাবে এবং শহরগুলা যেগুলা আছে এগুলা এতে যে যেখানে চাষ করে থাকে এগুলা সমস্ত এই জলবায়ুর কারণে সমস্ত সংকট হয়ে ধ্বংস হয়ে যাবে আমাদের দেশে এবং বিদেশে এবং বাংলাদেশে আমরা নবায়ন শক্তি এবং প্রযুক্তি আমরা ইয়ে করে থাকি আপনাকে অনেক ধন্যবাদ বলার জন্য আপনি একদম ঠিক কথা বলেছেন যা বলেছেন খুবই খুবই সত্য আমি যা করে থাকি আমার সহকর্মীদের সাথে ওরা পুরোপুরি everything must be on the platform of justice means to us that when it comes to climate change climate action যখন জলবায়ু পরিবর্তনের ব্যাপারে কথা আসে তখন আমাদের একদম যেতে হবে যে একদম শুরু থেকে এটা কে শুরু করেছে কোথা থেকে শুরু হয়েছে যখন আমরা দেখি যে এটা কোথা থেকে শুরু হয়েছে এটা রুট মূল কোথায় the solution is to be এটা সমাধান হলো to be carried out by the victims by those who have suffered at the impact দেখতে হবে যে কারা এটাতে সবচেয়ে বেশি that means the আক্রমিত হয়েছে তাদের জন্য যে this competition continues the multilateral system is tried to recognize this fact তো আমাদের এই এই পার্টটা খুব ভালো করে চিন্তা করে দেখতে হবে যে এই যে
প্যারিসে যে চুক্তি হয়েছিল ক্লাইমেট জাস্টিস রিকোয়ার্স ইন আওয়ার ওয়ার্ক দ্যাট উই হ্যাভ টু ডিকলোনাইজ ক্লাইমেট অ্যাকশন তো এই জলবায়ু নেই যেটা ওইটা হলো কিভাবে কর্মতে উৎপাদন করা হয় ওই জিনিসটা দেখতে হবে আমাদের যদি দেখতে হবে যে গুনতে হবে যে কোন আবহাওয়া এবং কিভাবে যাচ্ছে আমাদের সামাজিক আর্থিক এবং রাজনৈতিক কি কি সমস্যা আছে এগুলো সব দেখতে হবে এগুলো খুবই খুবই জরুরি It also means to us overturning the current global division of labor where bortoman je prithibir je bhag kora kibhabe kishe jono hoyeche ei jinish ta dekha to be trashed to us to extract things and then to dump also the waste on the same region এবং কোথায় কোথায় সমস্ত ধরনের দূষণ হিসাবে জিনিসপত্র যেগুলো ফেলে দেওয়া হয় এবং আমাদেরকে দেখতে ওদের ইয়ে আছে যে কোথায় ওগুলো ফেলতে হবে এই সমস্ত কিন্তু এই সমস্ত জিনিস খুবই বড় ভাবে খারাপ ভাবে আমাদেরকে আমাদের জীবনে এগুলা লাগে এবং এবং জলবায়ুর এগেনস্টে হয় এই জিনিসপত্র কেউ যদি কোনো গাছ থাকে ওই গাছটা খেয়াল করা যে এই সমস্ত বিচারের কাছে মাঝে সবকিছু থাকে খুব ভালো ভালো আপনাদের উত্তর যেগুলো দিয়েছেন এগুলো সমস্ত কিন্তু খুবই ঠিকভাবে বলেছেন এবং যা যা সংকট আছে আমরা যা দেখছি যে আমাদের সমাধান হতে হবে যেটা সেটা দেখতে হবে যে কোথায় এই সমস্যাটা শুরু হয়েছে ওই মূল থেকে মূলে গিয়ে ওই জিনিসটা সমাধান করার চেষ্টা করতে হবে বিভিন্ন রকমের আলামত যদি আমরা ঠিক করতে চাই তারা ঠিক হবে না আমাদের দেখতে হবে যে মূলটা কোথায় ওখান থেকে তো আলামত দেখে যদি আমরা ওইটা সমস্যা সমাধান করতে চাই তাহলে অনেক সময় ওই জিনিসটা ভালোভাবে সমাধান হয় না মূল থেকে দেখতে হবে আমার প্রশ্ন হলো যে আপনার অভিজ্ঞতায় যে আপনি যে আপনার কি করলে এটা ওইটা সমাধান হবে না আমার পছন্দ আপনার প্রশ্নটা আমার বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে হয়েছে যেটা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিতে পারি যে আমি যা বললাম ওই ব্যাপারে হলো ক্ষুধার যে যুব শিষ্যর যে look at the those two broad areas এই পুরো examples of false solutions বড় ভাবে যদি দেখা হয় directly really blocks real action one বিভিন্ন রকমের কর্ম যেগুলো বন্ধ করে দেয় এগুলো Teresa will speak more about this but are maybe not okay but you know my take on this I'm not going to the technicalities of it আমি খুব বেশি প্রযুক্তি হিসেবে যাব না আমি যেটা বলতে চাই যখন মানুষরা জলবায়ু কথা বলে এটা ঠিক হোক বা ভুল হোক crops engineering laboratories to be water drought tolerant or to be able to withstand some other harsh conditions যখন খুবই খারাপ অবস্থা বিভিন্ন রকমের আবহাওয়ার জন্য হয়ে থাকে হয়তো বেশিরভাগ সময় কিন্তু এই প্রযুক্তি এই জিনিসটা সমাধান করতে পারে না এটা হলো একরকমের ধর্ম এটা হলো
it has to be culture smart. এটা দেখতে হবে যে সামাজিকভাবে এটা খুব বুদ্ধিমত্তা হতে হবে, বিভিন্ন রকমের হিসাবে এটা এটা দেখতে হবে জিনিসটা যেন খুব ভালো। একটা একটা যদি আমরা দালান হিসেবে দেখি, আমাদের প্রকৃতি যেভাবে দিয়ে থাকে এবং ওই জিনিসগুলো আরো বেশি বাড়ে এবং কি দিয়ে ওইটা সাস্টেইন করা যায়, মানুষরা যেখানে থাকে, যেখানে ওইসব ওই সমস্ত জিনিস হয়ে থাকে, ওদের যদি ওইটার উপর নির্ভর করতে হয়, যদি জিনিসপত্র ইম্পোর্ট হয়ে আসে বাইরে থেকে, তাহলে ওদের ওই উপর নির্ভর করতে হতে পারে, কিন্তু ওইভাবে সমাধান হবে না। এটা হলো তো আমাদের বিশেষ করে চ্যালেঞ্জ হলো যে যেগুলো জিনিস আমরা জেনেটিক্যালি মানে ইঞ্জিনিয়ার করে তারপরে যেগুলো আমরা উৎপাদন করে থাকি, ওইগুলো ওইগুলো জিনিস জলবায়ুর মধ্যে পড়ে, জলবায়ুর আমরা অনেক রকমের বিরোধী দেখে থাকি এই জলবায়ুর কর্মের মধ্যে। তো ওইগুলোর জন্য জীবাশ্ম মাটিতে রাখতে হবে, এটা বড় বড় সম্মেলন করে ওই জীবাশ্ম মাটিতে রাখতে হবে। Fossils have been kept in the ground since 1993 এবং জায়গায় যেমন কোস্টারিকা এবং বেলিজে আমরা দেখেছি যে নরওয়ে সবসময় ওদের জন্য অনেক রকমের সংকট লাগ হচ্ছে হয়েছে অনেকদিন থেকে। আর ওইটা হলো জিনিসটা যেগুলা আছে আগামীতে রাখা আছে পাইপলাইনের মধ্যে এবং ওইটার সমাধান হলো ঠিকই বলেছে যে এটা হলো জলবায়ু খুব স্মার্ট এবং এগ্রিকালচার মানে আপনার চাষ হিসাবে এবং এই জিনিসটা যেটা ক্লাইমেটের মধ্যে ওইটাতে কোন রকমের প্রশ্ন না হয়। আরেকটা হলো যে যেটা পলিসি বানানো, যেটা বাংলাদেশ কিন্তু এক প্রথম দেশ যেটা এই এটা কর্ম করেছে, আমাদের অনেক অনেক পলিসি আছে। আর বাংলাদেশে হলো একদম প্রথম বানানো হয়েছিল সেটা হলো ডেল্টা প্ল্যান, মানুষের একত্র হওয়া অথবা মেয়েদের একত্র হওয়া অথবা যুবকদের একত্র হওয়া, কিন্তু এই জিনিসটা হলো অনেক কম বাংলাদেশে ওই জলবায়ু একসাথে হওয়া এবং পরিকল্পনা করা এবং ওই যে একটা দ্বিধা একটা মিথ্যা একটা ইয়ে বানানো প্ল্যান বানানো ওইটা কিন্তু অনেক আগামীতে খারাপ হতে পারে। তো এই জিনিসটা নেদারল্যান্ড হলো নেদারল্যান্ডসের প্ল্যান যেটা ওইটা যদি বাংলাদেশ কপি করে আমরা কিন্তু তাহলে এটা সমাধান করতে পারবো না। So everywhere we should promote the indigenous knowledge, local solution. এটা হলো নিজেদের নিজেদের যেগুলো জ্ঞান নিজেদের যেটা নিজেদের যে বাংলাদেশ হলো জলবায়ুর ট্রাস্ট ফান্ড বানিয়েছিল ফান্ডিং ইন দ্য অ্যাসোসিয়েটেড ডেভেলপমেন্ট প্রজেক্ট
তারা আর্থিকভাবে সাহায্য করছে বিভিন্ন রকমের জিনিসকে, বাস স্ট্যান্ডকে, বিভিন্ন রকমের জিনিসকে, কিন্তু এটা কিন্তু বড় একটা সমাধান হলো না। আমাদের অনেক বড় সংকট আছে এগুলা ছাড়া বাংলাদেশে, কিন্তু ওদের আর্থিক সমাধান যেটা দিচ্ছে ওগুলা ঠিক না। বাংলাদেশ অনেক বড় বড় প্রজেক্ট নিচ্ছে, তারা কিছু কিছু আবহাওয়া হিসাবে কিছু এনভায়রনমেন্টাল কিছু নিচ্ছে, কিন্তু কিন্তু এটা আমাদের সমস্যা আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। আমি একটা বিশেষ উদাহরণ দিতে চাই। আমরা যেটা এখন দেখি যে নেট জিরো যেটা আছে, হয়তো অনেকে শুনে আছেন সরকারের কাছ থেকে, নেট জিরো ক্লাইমেট টার্গেট যেটা আমরা ওই সরকার সংগঠন করেছে, সেটা হলো প্যারিস এগ্রিমেন্টের মধ্যে পড়ে। যেমন বিপি, নেসলে, শেল, মাইক্রোসফট, কোয়ান্টাস, বিভিন্ন রকমের দুধের ইন্ডাস্ট্রি, বিভিন্ন রকমের, এরা সবাই করতে চায় 2050 এর মধ্যে নেট জিরোতে ওদের লক্ষ্য আছে। 2026 এর এটা হলো একদম কিন্তু খুবই ভালো লাগে। আমরা যত রকমের এরকম পাই আমরা কিন্তু খুবই ভালো, আসলে কিন্তু ওইটা কিন্তু পরিণত পরিরূপে আসলে বাহ্যিকভাবে ওইটা ঠিক শুনতে হয়তো অনেক ভালো লাগে, কিন্তু 2050 যদি আপনি চিন্তা করেন ওইটা আরো 30 বছর পরে। তো আমরা বিভিন্ন রকমের প্রযুক্তি যেটা আমরা ইমাজিন করে থাকি যেটা আসলে কিন্তু হয় না, বাহ্যিকভাবে ওইটা বাস্তবে নাই আসলে। তো আমরা অনেক কিছু মনে করে থাকি যে এটার অনেক বড় গাছের প্লান্টেশন হতে হবে এবং অনেক ভালো, অনেক বড়। And so that means that when we see these net zero targets being announced, we have to scrutinize them before we accept them at face value. In particular, we have to look out for the net part of the net zero targets. You know, is it really about getting down to here? Or is it the net, the massive net that's the goal? And আমরা মনে করি নাকি net মানে হলো বড় একটা জাল, net হিসাবে দেখি নাকি। আমরা যেভাবে দেখছি, আমরা যেটা সরকারকে মনে করি যে সরকার সাহায্য করতে পারবে এইসব দিক থেকে, এগুলো খুব বেশি আমরা এই দূষিত করে থাকবো, পরিবেশ করতে থাকবো, এবং আগামীতে একটা সময় তো এটি সমাধান আসবে, কোন একটা সময় আসবে। বিশেষ করে carbon offsetting with tree plantations or assuming that negative emissions technologies like bioenergy with carbon capture and storage are going to do the bulk of sucking the carbon out the air after it's been emitted, but you know these technologies like carbon capture and storage is ridiculous. এগুলো প্রযুক্তি যেগুলো কার্বন ক্যাপচার প্রযুক্তি যেগুলো আছে এগুলো আসলে বাস্তবে কোনো সময় কাজ করে না, they still cannot make it work. অনেক সময় ডেকেড মানে 10 বছর 20 বছর ধরেও এগুলো কাজ করছে, তবুও কিন্তু এগুলো অত ভালোভাবে কাজ করে না। Even more effective আর ওইগুলোর জন্য CCS এর যেগুলো আছে ওগুলো কিন্তু ওইভাবে these targets based on BECCS, bioenergy with carbon capture and storage, we're damned if it does work because it'll drive ওগুলো আসলে ওইভাবে কার্যকর হয় না যেগুলো, because that means we failed our climate targets. তো তার মানে হলো যে ড্যাম যদি কাজ না করে তার মানে আমাদের আমরা হলো না জিনিসটা, আমরা পরাজয় হলাম ওই লক্ষ্যকে লক্ষ্য পর্যন্ত চলতে। There is just not enough land on the planet to meet all of the combined এই পৃথিবীতে অত আমাদের জমি নেই যেটা আমরা ওই সমস্ত লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারবো। বেশিরভাগ যেগুলো আমাদের লক্ষ্য দেওয়া উচিত, কিন্তু এগুলো অনেক to reduce greenhouse gases
30 বছর আরো পরে কাজে আমাদের এই জিনিসগুলো কিন্তু খুব একটা বাস্তব ঠিক না আমাদের জন্য, মানে যেটা এখন যত আমাদের জমি আছে পুরো পৃথিবীতে তার অর্ধেক যদি ওই অর্ধেকের জন্য হয়তো হতে পারে, হয়তো তার থেকেও একটু বেশি হতে পারে। তো আমরা দেখব যে কার্বন এই সমস্ত লক্ষ্য যেগুলো আছে আমরা দেখব অনেক বড় ধরনের পরাজয় যেটা আমাদের লক্ষ্য আছে। আমাদের যেগুলো জলবায়ু সমস্যা আছে ওগুলো সবকিছু জমি থেকে সরে দেওয়া হবে, but potentially orders of magnitude even bigger. So we'll see, you know, displacement, hunger, loss of livelihoods, deforestation, gendered impact. সম্ভাবনা যে আছে যে এগুলা সমস্ত রকমের অন্যায় এবং অবিচার হিসাবে গঠিত হবে, যে যে এগুলা কিন্তু সে শুরু করেনি। Food security for ecosystems, we basically need to see real action. আমাদের দেখতে হবে যে আসল কর্ম, বিশেষ করে বড় করে খুব সূক্ষ্ম হিসাবে আমাদের কর্ম করতে হবে যদি আমরা ফল চাই। And it seems a lot of the heart of them is problematic reliance on technology that's not আমরা শুনলাম যে অনেক রকমের প্রযুক্তি আছে যেগুলা আসলে হয় না, ওগুলা আমাদের শুনে মনে হচ্ছে যে আমরা হয়তো আপনাকে কিছু করার জন্য হারিয়েছিলাম। আর ধন্যবাদ আপনি এবার ফেরত আসছেন। আমরা সবাই মনে করি যে প্রযুক্তি আমাদেরকে বাঁচিয়ে দেবে, কিন্তু এই যে বিল গেটস যে তার নতুন বইতে লিখেছে যে প্রযুক্তি অনেক উন্নতি হবে এবং অনেক কিছু হবে, কিন্তু সে অনেক কিছু যেগুলা ইগনোর করে, যেগুলো আমাদের অনেকগুলো সমাধান কিন্তু এখনই আছে। আমাদের আসলে সমাধান কোনটা আছে? আমাদের এখানে যে কেউ বলতে পারেন, আপনারা যদি কেউ উত্তর দিতে চান অবশ্যই। তো আপনারা যদি বলতে চান যে আসলে আসলে সমাধান কি হতে পারে, আমি একটু বলতে চাই এ ব্যাপারে। আপনি যদি আমার মতটা চান দুই কিছু মিনিটের জন্য, তো আমি বিল গেটস এর জন্য আমি যেটা বলতে চাই ওটা বলতে চাই, সে অনেক বড় বড় আকারের সমস্ত প্রযুক্তি যেটা আমাদের কাছে প্রমিস করে আছে, মানে পুরো দুনিয়ার যে আমরা একটু চিন্তা করে দেখি যে আমরা কি আনতে চাই এবং আমাদের লক্ষ্য কি আছে, এবং আমাদের ওই জিরো টার্গেট যেটা আগে বলেছিলাম ওই ওই লক্ষ্যতে পৌঁছতে কি করতে হবে। প্যারিস এগ্রিমেন্টে আমাদের যে যেটা 1.5 পর্যন্ত যেটা আমাদের আছে, urgently we need to stop polluting now and make the radical transformation now, we need to restructure our আমাদের খুবই সূক্ষ্ম হিসাবে আমাদের পরিবর্তন এখন করতে হবে। আমাদের যত রকমের গাড়ি, যানবাহন, বাসার যে সমস্ত রকমের ইন্ডাস্ট্রি সবকিছুতে আমাদের খুবই সূক্ষ্মভাবে এই পরিচালনা করতে হবে। এটা যদি না করা হয় তাহলে কিন্তু আমাদের কোনো রকমের ফল আসবে না। এবং আমাদের যা যা আছে বিভিন্ন রকমের যে যে এমিশন যেগুলা government and corporate targets to not be about 2050, they need to be about 2025 and 2030, ambitious targets in the near term that do not rely on offsets or dangerous negative আর যেগুলোর জন্য আছে ওগুলোর জন্য আমরা কিন্তু আমাদের কোনো সময় থেমে থাকবো না। আমাদের সব সময় আমাদের সম্পদের জন্য, আমাদের যা যা পরিবর্তনের জন্য যা যা করতে হবে ওগুলো করতে হবে। যে আমাদের কিছু এই পরিবর্তনের জন্য যেগুলো প্রিন্সিপাল আছে, যখন এগ্রিকালচার হয়
বিভিন্ন রকমের যে synthetic nitrogen fertilizers from produced by agribusiness require a lot of emissions. Nitro fertilizer যেগুলো আছে ওগুলো যখন আমরা মাটিতে যোগ করি তখন ওই মাটিতে যেগুলো রিঅ্যাকশন করে মাটির মধ্যে যেগুলো কিন্তু মাটির জন্য অনেক ক্ষতিকর এবং ওই জিনিসটা কিন্তু আমরা ওইটার বদলে আমরা যদি সাধারণ যেমন সার এবং বিভিন্ন রকমের ন্যাচারাল জিনিস যদি আমরা মাটিতে ব্যবহার করি তাহলে কিন্তু মাটির জন্য ভালো এবং আমাদের ফসলও খুব ভালো হবে এবং ওইটা আমাদের যে বন্যা এবং বিভিন্ন জিনিস থেকে আমরা আমরা ক্ষতি থেকে বেঁচে থাকবো এবং আমরা And instead we need to produce and consume There is a lot of resistance to এখানে কিন্তু অনেক রকমের বিরোধী জিনিস আছে যেগুলো কর্ম করা এই ফার্মিং কমিউনিটির জন্য কষ্টকর সময় যাচ্ছে এখন ওদের এই যে ইন্ডাস্ট্রিয়াল যেগুলো আমাদের যেগুলা মডেল যেগুলো ইন্ডাস্ট্রি যেগুলো আমাদেরকে করে দিচ্ছে এখন এবং খুবই জটিল করা হবে ওইটার আউটকামটা কি হবে ওই জিনিসটা খুবই জরুরি এবং সম্প্রদায় যারা শক্তির বিভাগ যেটা তো ওরা দেখতে হবে যে ওদের এই জিনিসটা যে ওদের মধ্যে যেটা address inequality and not exacerbate it এই এই জিনিসটা যে এই অবিচার যেটা এই জিনিসটা আরো খারাপ না করে এই বৈষম্যটা যেন আরো খারাপ না করে এবং বিভিন্ন রকমের যেটা মডেল যেগুলো আগে থেকে বানানো হয়েছে তো ওই ভবিষ্যতের জন্য খুব ভালো আমি একটা জিনিস বলতে চাই তো আমাদের যে এই জাস্ট রিকভারি যেটা হচ্ছে এটা কিন্তু শুধু একটা জিনিস থেকে আরেকটা জিনিসে গেলেই হবে না এটা হলো নবায়ন শক্তি এই জিনিসটা বানানোর জন্য যে প্রযুক্তি করার জন্য যেটা পরিবেশকে দূষণ করে এখানে কিছু একটা ঠিক নেই কিছু একটা ভুল কিছু একটা খারাপ আছে এটা হলো আগে থেকে যে কিভাবে আমরা আগে বাড়ছি ওটা সতর্ক করা এটা হলো সবুজ শক্তি যে কতটা জরুরি যারা এই সমস্ত যারা এগুলা শক্তি প্রদান করে থাকে I believe one of the key changes that we need to see আমাদের কি কি পরিবর্তন বিশেষ পরিবর্তনগুলো আমরা দেখতে চাই and to voluntary emissions reductions এবং nations should not be left to এবং যারা স্বেচ্ছায় এদের প্রচেষ্টা করে যাওয়া যে এটা আরো আরো বেশি আরো বড় করা যে যদি ওরা করতে চায় এবং যেটা রাজনৈতিক যেটা আছে to avoid cutting emissions at source
or at best they would do what Teresa talked about now, what we're about. এবং সবচেয়ে ভালো যেটা হলো ওরা করতে পারবে সেটা হলো যেটা আগে থেকে বলা হয়েছে হিরো যেটা declaring that in by 2050 there will be net zero and so on, and what does this ওরা ডিক্লেয়ার করেছে যে 2050 এর মধ্যে নেট জিরো করবে. এই জিনিসটা তো ওইটা হওয়ার আগ পর্যন্ত ওরা তো বন্ধ করবে না এই যে দূষিত পরিবেশ দূষিত করা. Equivalent of the carbon they are producing, it as though nature works on the basis of arithmetic or ekibhabe je oi ta carbon jeta hoy oi ta holo arithmetic hishebe jara hishab kore eta tar theke beshi jotil. I believe the this kind of just solution, ami bishwas kori je eta of carbon offsetting in that's a summary. Ei carbon offset kintu ei jinish ta trees are much more useful, gach kintu tar theke onek beshi কার্যকর ইকোসিস্টেমের জন্য. আমরা তো মানুষ, আমাদের শরীরে অনেক কার্বন আছে. If you want to use trees as carbon sinks, extend to other things, including human beings as carbon sinks, and that would আমরা যদি গাছ ব্যবহার করি ওই হিসাবে, তাহলে আমরা অনেক রকমের সমুদ্র trying people planning that they could enhance carbon absorption by ocean by ওই কার্বন যে ওই সমুদ্রের মধ্যে যে সমস্ত সার হয়ে থাকে, হয়তো ওইটা সমুদ্রের জন্য সমস্যা আরো বাড়িয়ে দিবে এবং ওইটা ওইটাতে সমুদ্রের মধ্যে আরো বেশি প্রভাব দিতে পারবে. আর অনেক রকমের সি গ্র্যাব যেটা এবং সামুদ্রিক ব্ল্যাক গোল্ড অর হোয়াটএভার ইট ইজ সাম নাইস নেম দ্যাট মেক ইউ লর্ড টু স্লিপ হোয়ারাস ইটস অ্যাকচুয়ালি আ সিগনাল দ্যাট লুক কলোনাইজেশন ইজ কামিং ফ্রম অ্যানাদার লেভেল. কলোনাইজেশন অন্য লেভেল থেকে আসছে. সি গ্র্যাবিং এন্ড অফ কোর্স জিও ইঞ্জিনিয়ারিং অর দ্য টেরেস্ট্রিয়াল আই মিন দ্য সামুদ্রিক অর্থনীতির কথা বলছে এখন. বাই পুটিং সোলার putting panels in the atmosphere, mirrors in the ebong, atmosphere, and so on and so forth, said to constitute sky graphs. And we have to just fight against all jeta bolche, sky graph er kotha bolche, jeta the real just solution would be bhalo samadhan jeta hobe, but we have to be ready to incommunicate ourselves, cut our consumption. Amader prostut thakte hobe je amra kibhabe more durable groups. You don't need new models of everything every year. প্রত্যেক বছরে নতুন নতুন জিনিস লাগবে না, বরঞ্চ কারণ ওইগুলো সমস্ত ওয়েস্ট আবার ফেলা হবে, যেটা আবার ওইটার এমনকি ছোট ছোট যেগুলো গৃহ ব্যবহারিক জিনিস ওইগুলো কিন্তু পুরো লাইফ টাইম এক একটা দূষিত করতে থাকে পরিবেশ. The environment at this moment, but also আমাদের পরিবেশ এই মুহূর্তে জন্য না, বরঞ্চ এটা আগামী ভবিষ্যৎ জেনারেশন ওদের জন্য. আর জটিল জলবায়ুর সমস্যা যদি হয়ে থাকে তো এই জিনিসটা খেয়াল করতে হবে. এটা হলো একটা বিশেষ করে পরিবেশ দূষিত করার একটা সমস্যা. প্লান্টেশন এগ্রিকালচার দ্যাট ইজ ফিডিং অদার ফিডিং মেশিনস অর ফিডিং অ্যানিমালস আর নট রিয়েলি দ্য ফুড দ্যাট ইজ প্রোডিউসড মোস্টলি বাই স্মল স্কেল ফার্মার্স. এটা হলো পরিবেশিক, যেটা এটা হলো প্রাকৃতিকের আরো কাছে. আর যারা এগুলো দোষী, জলবায়ু দোষী, ওদেরকে চিহ্নিত করা উচিত. আর এই জলবায়ু যে সমস্ত কর্ম ওগুলো নেওয়া উচিত এবং মানুষদের মানসিক হিসেবে যে আমরা একটু বেশি তো আমাদের দেখতে হবে যে জিনিসটা ভেঙে গেছে ওটা কিভাবে আমরা শুধরাতে পারি. Caring for one another, caring for other beings, arekjon arekjoner jonno khyal rakha, ektu binito thaka manush hishebe ebong amader shorir ei amader prokrito shona uchit.
be herself. And then আমাদের নিজে যা আমরা যে আমরা নিজে হয়তো কিছু জিনিস আছে আমরা কোন সময় আমরা এড়াতে পারি না কিন্তু এই প্রসেসটা কিন্তু চালিয়ে যেতে হবে. Justice truly is at the heart of solving our climate crisis and our broader to amader jeta holo I thought I would end with a quote from Dr. Cornel West. Bichar jeta ei never forget that justice is what love looks like in public. Onek shomoy je bole je bichar holo jeta bhalobasha dekhte jemon sherokom lage manusher madhye ebong ei jinish ta bichar ta hoy holo bhalobasha diye ebong jibon diye je jinish je bhalobasha ta ashe je eta ashole samadhan jeta dey the crisis and look at the core of what drives in the roots of these issues. And so I hope those that have joined us for this session have got to see what justice means a little bit more, and it's something jeta holo bichar jeta seta holo ektu beshi ebong to look at where justice it comes in dekhte ei bichar ta kibhabe ashe ebong keno amader eto climate action. So thank you everybody for joining us and many many thanks to our wonderful panel. Sobaike onek dhonnobad ebong khubi bhalo ebong khubi joruri kotha ei bichar ne hoyeche dhonnobad. Global Just Recovery Gathering.